দাও, এই নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রতিজ্ঞা, ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে, আমিও প্লাবন হব, শুধু চন্দন চর্চিত একবার হাত গুলাও কপালে, আমি জলে স্থলে অন্তরীক্ষে উড়াব গাণ্ডিক, তোমার পায়ের কাছে নামাব পাহাড়, আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। শহীদের পাশে থেকে হয়ে গেছে নিজেই শহীদ, আমার আঙুল যেন শহীদের অজস্র মিনার হয়ে জনতার হাতে হাতে গিয়েছে ছড়িয়ে, আমার কিসের ভয়, আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে। তোর গর্বে ভরপুর ভোরের শেফালি হয়ে পড়ে আছে ঘাসে, আকন্দ ধুন্দুল নয় রফিক বরকত, আমি আমারই আত্মার প্রতিভাসে, এই দেখো আগ্নেয়াস্ত্র কোমরে কাটতু মজ্জার মধ্যে আমার বিদ্রোহ, মাল্য দেবে দাও। উদ্ধত কপাল জুড়ে যুদ্ধের রক্ত জয়টি তোমার পায়ের নিচে, আমিও অমর হব। দাও এই তো এক অক্ষরের একটি শব্দ, এই তো আমাদের প্রথম, এই তো ছোট একটি শব্দ উচ্চারিত সেই শব্দ, মুষ্টিবদ্ধ হাত তুলে আমাদের প্রথম চিৎকার, এই তো কি শব্দ, এই তো মা তুই এবার নিজেই তবে বলে দে, মুছে ফেলতে পারবে না মা। বরকত লিখেছে মা, সালাম লিখেছে মা, জব্বার লিখেছে মা, মতিউর আসাদ, ওরা লক্ষ লক্ষ যাদের নাম আমাদের প্রত্যেকের কণ্ঠনালীতে, বাষ্পের বিস্ফল হয়ে গেছে, লিখে গেছে মা। এই একটি শব্দ, এই একটি বীজ, এই একটি মন্ত্র, এই একটি আবিষ্কার, যা বাংলার বিলাস ও আবর্তিত আকাশে মা। হাজার হাজার জহুর জয়নাল শামসুজ্জোহা লিখে গেছে রাজপথে, চানমাড়িতে দেয়ালে চত্বরে কারাগারে, রক্তলাল রমনায় জ্যোতির্ময় যিশুদেব মধুদা, আর পদ্মায় ব্রহ্মপুত্রের পানিতে, লাঙ্গুলের বাটে, পোস্টারে, ক্যানভাসে, ভাষণে, বাজারে, বাংকারে, মহাসড়কের প্রতিটি যানে ও প্রতিটি পথিকের পদচিহ্নে, কবির কবিতায় আর নিরক্ষর আট কোটি ক্ষুধার চিৎকারে, কি বিশাল অক্ষরে লিখে গেছে মজিবুর বাংলার মানচিত্র জুড়ে, নিজেরও বাংলার সব রক্ত দিয়ে, বড় বড় অক্ষরে, বড় লাল অক্ষরে মা লিখে গেছে প্রত্যেকেই হৃৎপিণ্ড ছেড়ে। সেই একক অক্ষর, একক অক্ষরের সেই এখনো সম্পূর্ণ নয়, এখনো জল জলে নয়, লিখলেই মুছে যায় মা। মা তবে কতখানি, কতটুকু আর রক্তের দরকার হয় বল তুই, বল তুই আর কত রক্তের দরকার হবে মানুষের বাস গৃহে, সংসারের দরজার পাটে মা তোমার নাম লিখতে। কলমের তো দরকার নেই, আঙুল নড়ে উঠলেই অপেক্ষার অশ্রুতেই মা, বিযুক্ত করলেই মা, নিঃশ্বাস নেবার দরকার হয় না, শ্বাস ফেললেই মা, মাস মনের স্বর স্বর প্রত্যাঘাতের পেশিতে পেশিতে মা, এবং এভাবেই তো লেখা হয়, লেখা হয়ে যায় মা। তবু তুই চাস আবারও রক্তের অক্ষরে তার নাম, তাই এদেশের মানুষের যত নাম আছে প্রত্যেকের নাম ধরে যাকেই আমি ডাকি আর যার নামই উচ্চারণ করি না কেন, প্রত্যেকেই লিখেছে মা। আবারও তারা লিখে যায় মা, তোর নাম সেই অক্ষর মা, লিখে তাদের রক্তের অক্ষরে, লিখে যায় রক্তের অক্ষরে, লিখেছে মা, লিখে গেছে এই বাবার, তারপরেও তো এখনো কেউ এই মুহূর্তে লিখছে মা। মা বড় নিষ্প্রভ তবু মা, লিখলি মুছে যায় থাকে না, তার কণ্ঠের ডাক তোর থামে না, তাই আবার আমি লিখলাম মা, ছোট্ট একটি শব্দ মা, আরেকবার লিখলাম আমি মা, এবং এক অক্ষরের এই একটি শব্দ মা, আমাদের প্রথম উচ্চারিত শব্দ রক্তের অক্ষরে মা। তবু তো লেখা, আবার লেখা, আরো লেখা, ব
বল তবে আর কত রক্তের দরকার হবে এই একটি শব্দ লিখতে। এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো, এখানে আমার ভাই বরকত সালাম আসাদিরা শুয়ে আছে, ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে, এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো, আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা আসি, রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে, আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না দেব না, এই মাটি পেতে শোনো রাত্রির বেহালার করুণ সুরের যেন, আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত চুরি ছেলেরাই বার বার হৃদ অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায়, এ মাটির বুকে কেমন হাসি মুখে, এই ঘাস এই মাটির বুকে পা রেখো আস্তে করে, এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে। তাল পাতার পাখায় আদরের মতো বাতাস মাখানো তৃপ্তি, বাংলা আমার ভাষা, আনন্দ আর আকাশ মুখে অসুপারির পাতার সঙ্গীত, টুম্বর নদীর ঢেউ পটের প্রাসাদ, পানির বরজের হাসি, আমার বাংলা সারি সারি শিউলি তলায় থামা কিশোরীর সারাদেহে ছন্দের সৌরভ, লাউয়ের নতুন ফুলে রোদ্দুর প্রজাপতির বর্ণময় পাখা, লজ্জাবতীর সোহা, বাংলা আমার ভাষা, আমনের জয় যশ মুকুট মঞ্জরি, কাস্তে মাকা দিগন্তের হলুদ গরদ গায়ে পাতা, পলিমাটি পথে পথে দেয়ালের হাঁটা, অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, আমার বাংলা ভাষা, কুহেলিকা ধুয়ে দেয়া ভোরের শিশির, পুরাতন পাতা ঝরা গাছের শরীর ছোঁয়া নবীন কুশল, চাল গুড়া শুকিয়ে হাতে পিঠার আয়োজনের রমণীর দেহে তাঁতের চাদর পাতা, বাংলা আমার ভাষা, ফাল্গুন তারুণ্য রাঙা মৌমাছি গুঞ্জনে কোকিলের দোতারায় পলাশ ফোটার বার্তা দক্ষিণা মলরে, প্রভাত ফেরের কণ্ঠে গান যৌবন গৌরব মানবতা মহাকাব্য, বাংলা আমার ভাষা, আমার বাংলা ভাষা, চর্যাপদ পদক্ষেপে রাজন্য বিনাশী সাধারণ কণ্ঠস্বর, আত্মার লালন স্নেহ সোনার তরিস্তার দুপুলে পাতা নকশিকে ছুঁয়ে চলা, বাংলা আমার ভাষা, অগ্নিবীণার যৌবন রূপেক সালাম বরকত জব্বরের কণ্ঠে মিলিয়ে হৃদয়ে আমার মা বলা আসাদের ষাট ছুঁয়ে গণমন জাগরণ বিক্রম শপথ আত্মদানের মিছিল, বাংলা আমার ভাষা, অগ্নিবীণার যৌবন আমার বাংলা ভাষা, স্বাধীনতা বয়ে আনা রক্ত ধোয়া প্রাণ, মুক্তিযোদ্ধার শরীরে মায়ের আদর হাত, শহীদ ছেলের জননীর মন পতাকার বুক জুড়ে রক্ত লাল সূর্য, আর মুক্ত কণ্ঠ উচ্চারণে জয় ঐকতান, বাংলা আমার ভাষা, অগ্নিবীণার যৌবন। Thank you.
কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ হতে না শেষ হতে তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কাল বৈশাখীর ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপল, ঘাট কাঁপল, হাট কাঁপল, বাট কাঁপল, বন কাঁপল। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এ মিছিলে এসে, এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথায় কথায় কত কথা, কত রূপ কথা, আর ছড়ার ছন্দে বৃষ্টি সুরের ফুল ছড়ান, যিনি এখনো এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন। পাখি সব করে রব রাতি পোখাইল, কাননি কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন পাঠে। পাখি সব করে রব রাতি পোখাইল, কাননি কুসুম কলি সকলে ফুটিল। একুশ মানে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে, একুশ মানে ফিরে আসছে। শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, এই পদ্মা মেঘনার দেশে আবার বাহান্ন আসছে, অনশন ফিরে আসছে, একুশ মানে আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে, মৃত্যু নয় জন্ম। একুশ মানে শাশ্বত বাংলার হিজল তমাল, পদ্মা নদীর মাঝে ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা সারাদিন, পিতার তপ্ত বুকে আবার বিশ্বাস ফিরে আসছে, সন্তানের ম্লান চোখে আবার স্বপ্ন ফিরে আসছে, একুশ মানে আসছে, এই একুশে তাজুল ফিরে আসছে, কঠিন প্রতিবাদ আসছে, সম্মিলিত সংগ্রাম আসছে, পুঁজিবাদের জন্য চরম আঘাত আসছে, একুশ মানে আসছে, বাংলা ভাষার দিন আসছে, কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে, দুনিয়া কাঁপানো দিন আসছে, এই একুশ মানে মাঠ ভরা পাতা ধানের গন্ধ, একুশ মানে শহীদের পায়ের শব্দ, একুশ মানে আসছে, শহীদের আসছে, স্বাধীনতা আসছে, দেশ আসছে, একুশ মানে আসছে।